Hi friends, welcome back to my channel. আমি আবারও একটা পায়েসের রেসিপি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে সিমুইয়ের পায়েস। এই সিমুইয়ের পায়েসটা সঠিক পদ্ধতিতে করলে পায়েসটা গলে বা ঘেটে যাবে না, খেতেও খুব সুন্দর হবে। সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এই পায়েসটা করে দেখাচ্ছে আমার মা। অনেকেই অনেক পদ্ধতিতে এই পায়েসটা করে থাকেন। আমরা এটা একটু অন্যরকমভাবে তৈরি করছি। আসল ট্রিকটা কি সেটাই আমি জানিয়ে দেবো এই পায়েসটা তৈরি করতে। প্রথমেই নিয়ে নিতে হবে 800 ml মতো দুধ, সেটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবারে একটা আলাদা কড়াই নিয়ে 1 টেবিল স্পুন মতো ঘি দিয়ে কাজুটা ভেজে নিতে হবে। ওরই ওপর সিমুইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমরা সরু সিমুইটাই ব্যবহার করলাম। সিমুইটা ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভাজলে এর টেস্টটা খুব সুন্দর হয়। লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর ভেজানো কিশমিশগুলো দিয়ে দিতে হবে। কিশমিশটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। দুধটা 10 মিনিট মতো ফোটানোর পর একটু ঘন হয়ে গেলে এবার সিমুইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিতে হবে। এখানেই আপনাদের একটা ট্রিক বলে দিই, যেই জন্য সিমুইয়ের পায়েসটা কখনো গলে বা ঘেঁটে যাবে না। দুধটা একটু ফুটতে শুরু করলেই এর মধ্যে তখনই চিনিটা দিয়ে দেবেন। চিনিটা দিয়ে দিলে দেখবেন সিমুইয়ের পায়েস কখনো গলে যাবে না। বেশি ফোটানোর দরকার নেই। ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট মতো দুধের মধ্যে সিমুইটা ফোটাবেন। একটু দেখে নেবেন, শক্ত শক্ত থাকতে থাকতে কিন্তু এটা নামাতে হবে। পায়েসটা আপনারা মিডিয়াম টু হাই ফ্লেমেই করবেন। যখন দেখবেন পায়েসটা হয়ে গেছে তখন বাতাসাগুলো দিয়ে দেবেন। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমরা হাফ কাপ মতো চিনি আর বাতাসা 16 থেকে 17টা মতো ব্যবহার করেছি। বাতাসাটা দিয়ে গ্যাসটা সঙ্গে সঙ্গে অফ করে দেবেন। বাতাসাটা গরমেই গলে যাবে, এখানে ফোটানোর কোনো দরকার নেই বাতাসা দিয়ে। এবারে আপনারা 3টে এলাচ নিয়ে তার বীজগুলো গুঁড়ো করে নিয়ে পায়েসের মধ্যে দিয়ে দেবেন। একটু নাড়াচাড়া করে নিয়ে আলাদা একটা পাত্রে নামিয়ে রাখবেন, না হলে কিন্তু ওই গরম কড়ায় থাকলে বেশি জমাট বেঁধে যাবে। পায়েসটা একদম রেডি হয়ে গেছে। আমার তো এরকম ঝোল ঝোল পায়েস খেতেই ভালো লাগে। সাথে থাকবে একটু লুচি বা পরোটা, জাস্ট জমে যাবে। আপনারাও এইভাবে একবার সিমুইয়ের পায়েসটা করে দেখবেন, অসাধারণ লাগবে। আজ এই পর্যন্তই। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে চলে আসব। ওকে, টাটা।